আসসালামু আলাইকুম। সৈকত সেনিটারিতে স্বাগতম। আজকে একটা বেসিং ফিটিং করতে আসছি। বেসিংটা স্টেলা কোম্পানির সিম্পলের ভিতর খুবই সুন্দর একটা বেসিং। এটা আমার খুবই পছন্দের একটা বেসিং। তো বেসিংটা কেমন ফিটিং করলাম অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন অবশ্যই। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ঘন্টিটা বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।